ওকে বন্ধুরা, আপনারা কি জানেন রেল লাইনে পাথর কেন দেওয়া হয়? এই ভিডিওতে রেল লাইন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। ওকে, তো রেল লাইন তৈরি সাধারণভাবে করা হয় না। রেল লাইন তৈরি করার জন্য একটি বিশেষ পদ্ধতি ইউজ করা হয়। ট্রেন চলাচল করার জন্য পাথর সবচেয়ে বেশি কাজ করে। আপনারা রেল লাইনের পাশে দুইটি লম্বা লম্বা এরকম দেখতে পারবেন। এগুলোকে বলা হয় স্লিপ। এগুলো প্রথমে কাঠ দিয়ে তৈরি করা হতো, কিন্তু বর্তমানে এগুলো কংক্রিট দিয়ে তৈরি করা হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাবেন রেল লাইনের পাশে চতুর্ভুজ এবং চোক্কা পাথর ব্যবহার করা হয়। এগুলো কেন ব্যবহার করা হয়? তো বন্ধুরা, এই সম্পর্কে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো বন্ধুরা, এখানে যদি স্মুথ পাথর ব্যবহার করা হতো তাহলে একে অপরের সাথে ঘর্ষণ খেয়ে এগুলো সরে যেত, যার ফলে এগুলো অনেকটা অকার্যকর হয়ে যেতে পারত। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে রেল লাইনের পাশে চোক্কা ও চতুর্ভুজী পাথর ব্যবহার করা হয়? কিন্তু এই পাথরগুলো কেন ব্যবহার করা হয় সেটা যদি জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, এগুলো ব্যবহার করার প্রথম কারণ হচ্ছে যাতে কংক্রিটের তৈরি স্লিপগুলো যেন সরে না যায়। এর মধ্যে পর্যাপ্ত ফাঁকা রাখার জন্য ছোটো ছোটো স্লিপ ব্যবহার করা হয়, কিন্তু এগুলোকে আটকে রাখে এই পাথর। এবং বড় বড় ট্রেন যখন এর উপর দিয়ে যায়, ট্রেনের ওজন এত বেশি হয় যে এগুলো যাওয়ার সময় কম্পন তৈরি হয়। এর ফলে রাস্তাগুলো বেঁকে যেতে পারত, কিন্তু এই পাথরগুলোর কারণে সেটি আর হয় না। এই পাথরগুলোর কারণে এখানে ঘাস জমে না, যার কারণে রেল দুর্ঘটনা অনেক কম হয়। এই পাথরগুলোর কাজ জন্য এখানে বৃষ্টির পানিও জমতে পারে না। বন্ধুরা, রাস্তার দুপাশে ব্যবহার করা হয় পাথর। এই পাথর কেন ব্যবহার করা হয়? বন্ধুরা, এইগুলো আগাছা জন্মাতে দেয় না, এবং যখন ভারী ট্রেন চলাচল করে তখন স্লিপগুলো সরে যেতে পারে, আর এই পাথর সেগুলোকে সরে যেতে দেয় না। এগুলো পাথরগুলো আটকে ধরে এবং শীতকালে এর প্রসারণ কম হয়ে যেতে পারতো, কিন্তু এটির কারণে তার হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এইখানে ভিডিওটি শেষ করছি। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন।